ওয়েলকাম ব্যাক টু রুমকিস ডায়েরি। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। আজকে আমি দেখাবো আমার ইলেকট্রিক কেটেলটা কীভাবে আমি ক্লিন করি। তো অনেকদিন ধরে ভাবছি এটা তোমাদের দেখাবো, নোংরা হয়ে আছে। তো আজকে যখন করছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা করার জন্য জল লাগে আর ভিনিগার, খুবই সামান্য দুটো জিনিস, ঘরে ইজিলি অ্যাভেলেবেল। তো প্রথমে আমি জলটা দিয়ে দিলাম, তারপর ভিনিগারটা দিয়ে দিলাম। জলটা একটু বেশি অ্যামাউন্টের থাকবে আর ভিনিগারটা একটু কম অ্যামাউন্টের থাকবে। তো দুটো দিয়ে তারপর কেটেলটা একবার চালিয়ে নেবে। এরকম দুবার রিপিট করবে। দুবার রিপিট করার পর দেখবে রেজাল্টটা খুব ভালো, দারুণ পরিষ্কার হয়ে যায়। আর তারপরে একবার ঠান্ডা জল দিয়ে কেটেলটা এমনি চালিয়ে নেবে, তাতে ভিনিগারের গন্ধটা চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করবে। বাই বাই। ওয়েলকাম ব্যাক টু রুমকিস ডায়েরি। আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। আজকে আমি দেখাবো আমার ইলেকট্রিক কেটেলটা কীভাবে আমি ক্লিন করি। তো অনেকদিন ধরে ভাবছি এটা তোমাদের দেখাবো, নোংরা হয়ে আছে।